হ্যালো গাইস, আমি বনশ্রী। ওয়েলকাম মাই ইউটিউব চ্যানেল। এটা আমার সেকেন্ড ব্লগ। কদিন ধরে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তো আজ ফাইনালি আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। তো এখন বাজে সন্ধ্যা 7টা। তো মুডটা ফ্রেশ করবো আমি একটু চা খেয়ে, গরম গরম। আর চায়ের সাথে আছে আমাদের বিস্কিট। তো আজকের দিনে বিস্কিটের থেকে তোমার সিঙ্গারা থাকলে ভালো হতো, বাট সিঙ্গারাটা আজ বৃষ্টি ওয়েদারের জন্য ভাজছে না কোথাও। তো চলো বাইরে যাওয়া যাক, দেখা যাক কে কী করছে। দেখো এখানে আমার ফ্রেন্ডরা আছে। Photo. Don't forget the way you look me in the eyes, and I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring photo. Don't forget the way. অল্প একটু আড্ডা মেরে। তো আজকে চাটা হেভি টেস্টি ছিল, পুরো ওয়েদারের সাথে জমে গেল। তো তোমাদের সাথে গাইস দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।